পানির মধ্যে বাতাস লাগলে ঢেউ হয় কি না? এবার ঢেউয়ে ঢেউয়ে বাড়ি লাগলে ফেনা হয় কি হয় না? আমার আল্লাহর প্রেমের হাওয়া পানির মধ্যে লাগলো, পানির মধ্যে ঢেউটা কিন্তু বাতাসে লাগে নাই। কারণ আল্লাহ যেই হারে নবীর ডাকা শুরু করেছে, সৃষ্টি জগতের সব গুলোর মধ্যে প্রেমের আওয়াজে টলমল শুরু হয়ে গেছে। আবার দেব দেব বাড়ি লাগলে ফেনা হয় কি হয় না? ফেনা যখন হইয়া গেছে বন্ধু, আমার আল্লাহ ডাক দিয়া ফেনারে ডাক দিয়া বলেন, ফেনা গো তুমি তো সাধারণ বাতাসের ফেনা না, তুমি আমার প্রেমের দলি দলি, তুমি এই পৃথিবীর যেখানে এই সাগরের যেখানে খুশি সেখানে তুমি দাঁড়িয়ে যাও। এবার ফেনা গিয়া দাঁড়াইলেন উত্তর করোনারে, আল্লাহ কই ফেনা এটা আমার পছন্দ হয় নাই। এবার ফেনা গিয়া দাঁড়াইলেন দক্ষিণ প্রান্তে, ফেনা দাঁড়ানোর পরে আল্লাহ কই পছন্দ হয় নাই। এবার ফেনা গিয়া দাঁড়াইলেন পূর্ব প্রান্তে, আমার আল্লাহ কই পছন্দ হয় নাই। ফেনা গিয়া দাঁড়াইলেন পশ্চিম প্রান্তে, আমার আল্লাহ কই পছন্দ হয় নাই। এবার ফেনা গিয়া দাঁড়াইল পৃথিবীর মাঝ বরাবর, আমার আল্লাহ ডাক দিয়ে কই ফেনা গো আমি আল্লাহর পছন্দ হয়েছে। ও ফেনা তুমি যেই জায়গার মধ্যে দাঁড়াইলাও, এই জায়গার মধ্যে আমি আল্লাহ আমার বন্ধু নবীর পাঠাবো। জোরে কর না সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে আমি আল্লাহ একটা মসজিদ বানাবো। ও ফেনা তুই আর ফেনা থাকিস না, তুই আমার এই নবনবীর আগমনের ময়দানে তুই মাটি হইয়া যা। একদিন মাটির ভিতরে হবে ঘরে মনা কেনো বাঁধো দালাঙ্গোর রে মনানার, কেনো বাঁধো দালাঙ্গোর। কথা বলেন ঠিক না বেঠি? অনেকে কইব আমি গান গাই। ও প্রধান অতিথি সাহেব আপনার কাছে জানতে চাই, আমি হাজার লোকের সামনে আসলে মাটির ঘরে যাইতে হবে কি হবে না? কথাটা কি সত্য কইলাম না মিথ্যা কইলাম? ও আমার সাজু ভাইজান, আমি জানতে চাই যে গায়ের মধ্যে রঙিন ড্রেস, ওই গায়ের মধ্যে কাফনের কাপড়, সাদা কাপড় সেলাই সারা কাপড় লাগাই এমন ঘরে যাব, কোথায় যাবে বাবা, কোথায় যাবে মা, কোথায় এত সুন্দর জামা, কোথায় গলার সাউন্ড আওয়াজ যাইব? আমি তাহিরে তো বদলাম, আমি কষ্ট নেই না, ওরা তো এমন জাত, আমার নবীর এমন নামাজের মধ্যে উটের নারী ভরি আমার নবীর পিঠের মধ্যে দিয়া দিছে। মুমিনের দুঃখ বেশি, মুমিনের কষ্ট বেশি, কথা কোন ঠিক না বেঠি? প্রেমের খাতায় নাম উঠাইতে চাও, অভাব বেশি থাকবো, রূপ বেশি থাকবো, চিন্তা বেশি থাকবো, কথা বলেন না বাবা ঠিক না বেঠি? মানুষের মন্দ কিছু আসে যায় না, ঠিক না রে বাবা? প্রাণ পাখি ওরে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দাম সবিরাবে, তুমি যাবে চলে, কথা কন ঠিক না বেঠি? কথাটা কি হাসা কইলাম না মিশা কইলাম? বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবি সবই তোমার পর রে মনামার কে
কেন বন্ধু জানাঙ্গো রে মনা কেন বন্ধু জানাঙ্গো কবরে বিল্ডিং যাই বলি কবরে বাড়ি যাই বলি কবরে ধন সম্পদ যাই বলি যিনি কবরে যাবেন তার সাথে সম্পর্কের দরকার আছে না না হে বন্ধু রে হো যুবায়রা আমার কবর দেশে যাওয়া লাগাবো এই জন্য হাকিকতের ওয়াজ যত শুনবেন অন্তরের মধ্যে আমার নবীর প্রেম পয়দা হয়ে যাবে